ପିଲାମାନେ ସମସ୍ତଙ୍କୁ ୱେଲକମ୍ ଟୁ ମାଇ ଚ୍ୟାନେଲ୍। ମୁଁ ଆପଣଙ୍କର ଚିନ୍ମୟ ସାର୍। ପିଲାମାନେ ଆମେ ଆଜି ମ୍ୟାଥ୍ରେ ଏକ ଇମ୍ପୋର୍ଟାଣ୍ଟ ଚାପ୍ଟର ପଢ଼ିବାକୁ ଯାଉଛନ୍ତି, ଯେଉଁଟାକି ଏକ୍ଜାମ୍ରେ ନିହାତି ଏକ ଗୋଟେ କୋଶ୍ଚିନ୍ ଆସେ। ଚାପ୍ଟରଟି ନାଁ ହେଉଛି ପାର୍ଟନରସିପ୍। ଚାଲନ୍ତୁ ପିଲାମାନେ ବୁଝିବା ପାର୍ଟନରସିପ୍ କ'ଣ, ତାର କେମିତି କୋଶ୍ଚିନ୍ ଆସେ। ଗୋଟିଏ ସଟ୍ରିକ୍ ଦେବି, ଗୋଟିଏ ସୂତ୍ରରେ ଆପଣ ସମସ୍ତ ପାର୍ଟନରସିପ୍ର କୋଶ୍ଚିନ୍ କରିପାରିବେ। ମୁଁ ଆଜି ପାର୍ଟନରସିପ୍ର ପାର୍ଟ ୱାନ୍ ପଢ଼ାଇବାକୁ ଯାଉଛି। ଆପଣମାନେ ଭିଡ଼ିଓଟିକୁ ଶେଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଦେଖନ୍ତୁ। ଯେଉଁମାନେ ଭିଡ଼ିଓଟିକୁ ମୋର ପ୍ରଥମ ଥର ପାଇଁ ଦେଖୁଛନ୍ତି, ଚ୍ୟାନେଲଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିନିଅନ୍ତୁ, ଯାହାଫଳରେ ଆପଣ ସମସ୍ତ କମ୍ପ୍ୟୁଟର ମ୍ୟାଥ୍ର ଏବଂ କରେଣ୍ଟ ଆଫେୟାର୍ର କ୍ଲାସ୍ ଆପଣ ଯାଇ ପାଇପାରିବେ। ଚାଲନ୍ତୁ ଭିଡ଼ିଓଟିକୁ ଶେଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ଦେଖିବା। ପାର୍ଟନରସିପ୍ କ'ଣ, ଏଇ ୱାର୍ଡଟି ପାର୍ଟନରସିପ୍ ଆପଣମାନେ ଶୁଣିଥିବେ। ପାର୍ଟନରସିପ୍ କହିଲେ ପିଲାମାନେ, ପାର୍ଟନରସିପ୍ ଗୋଟେ ଆସୋସିଏସନ୍ ଅଫ୍ ଟୁ ଅର୍ ମୋର୍ ପର୍ସନ୍ସ ହୁ ପୁଟ୍ ଦେୟାର ମନି ଟୁଗେଦର ଟୁ ଇନ୍ ଅର୍ଡର୍ ଟୁ କ୍ରିଏଟ୍ ସର୍ଟନ୍ ବିଜନେସ୍। ବିଜନେସ୍ ପାଇଁ ଦୁଇ ବା ଦୁଇ ଅଧିକ ଲୋକ ଯୋଉ ମିଶିକି ଯୋଉ ବିଜନେସ୍ଟା କରନ୍ତି, ଇନଭେଷ୍ଟ କରନ୍ତି, ସେଇଟାକୁ ଆମେ ପାର୍ଟନରସିପ୍ ବୋଲି କୁହନ୍ତି। ପିଲାମାନେ ପାର୍ଟନରସିପ୍ ବାବଦରେ ଦୁଇଟା ଜିନିଷ କହିବି। ଆମ ହିସାବରେ ପାର୍ଟନରସିପ୍ ଦୁଇ ପ୍ରକାର, ଟୁ ଟାଇପ୍ କ'ଣ, ଗୋଟେ ସିମ୍ପୁଲ ପାର୍ଟନରସିପ୍ ପିଲାମାନେ, ଆଉ ଗୋଟେ ଆପଣମାନଙ୍କର ଆସୁଛି କମ୍ପାଉଣ୍ଡ ପାର୍ଟନରସିପ୍। କ'ଣ ସିମ୍ପୁଲ ପାର୍ଟନରସିପ୍ ଆଉ କ'ଣ କମ୍ପାଉଣ୍ଡ ପାର୍ଟନରସିପ୍ ଟିକେ ବୁଝିଦେବ। ସିମ୍ପୁଲ ପାର୍ଟନରସିପ୍ର ଅର୍ଥ ହେଲା, ଯଦି ଗୋଟେ ପାର୍ଟନର ମାନଙ୍କର କ୍ୟାପିଟାଲ ମାନେ ଯୋଉ ଇନଭେଷ୍ଟର ଏମାଉଣ୍ଟ, ଯୋଉ ତାଙ୍କର ଟଙ୍କା ସେ ଇନଭେଷ୍ଟ କରିଛନ୍ତି, ସେ କ୍ୟାପିଟାଲଟା ଆର୍ ଇନଭେଷ୍ଟେଡ ଫର ଦ ସେମ୍ ପିରିୟଡ, ତା ମାନେ ପିଲାମାନେ ସେମ୍ ଟାଇମ୍ ପାଇଁ ଯଦି ଇନଭେଷ୍ଟ କରିଥିବେ, ତାହେଲେ ତାକୁ କହିବା ସିମ୍ପୁଲ ପାର୍ଟନରସିପ୍। କେମିତି, ଉଦାହରଣ ଯଦି ମୁଁ କହିବି, ଆପଣ ଦୁଇ ଜଣ ବ୍ୟକ୍ତି ଏ ଆଉ ଜଣେ ବି, ଏ 5000 ଟଙ୍କା ଇନଭେଷ୍ଟ କରିଛନ୍ତି 12 ମାସ ପାଇଁ, ମାନେ ଗୋଟେ ବର୍ଷ ପାଇଁ। ବି ସମଥିଙ୍ଗ କିଛି ମନି, ସିଏ ବି ସେଇ ଗୋଟେ ବର୍ଷ ପାଇଁ, ମାନେ 12 ମାସ ପାଇଁ ଇନଭେଷ୍ଟ କରିଛନ୍ତି। ଏଇଠି ଯୋଉ ସେମ୍ ଟାଇମ୍ ପିରିୟଡ ରହିଲା, ସେଇଟାକୁ କୁହାଯାଏ ସିମ୍ପୁଲ ପାର୍ଟନରସିପ୍। କ୍ଲିଅର ପିଲାମାନେ? ତାହେଲେ କମ୍ପାଉଣ୍ଡ ପାର୍ଟନରସିପ୍ କ'ଣ, ଯଦି ଇଫ୍ ଦ କ୍ୟାପିଟାଲ୍ସ ଅଫ୍ ଦ ପାର୍ଟନର ଆର୍ ଇନଭେଷ୍ଟେଡ୍ ଫର୍ ଡିଫରେଣ୍ଟ ମାନେ ଅଲଗା ଅଲଗା ହେଇଥିବ, ଡିଫରେଣ୍ଟ ଲେନ୍ଥ ଅଫ୍ ଟାଇମ୍, ଦେନ୍ ଦ ପାର୍ଟନରସିପ୍ ଇଜ୍ ନୋନ୍ ଏଜ୍ କମ୍ପାଉଣ୍ଡ ପାର୍ଟନରସିପ୍। ତା ମାନେ ଏ ଯଦି 2 ଇୟର ପାଇଁ ଇନଭେଷ୍ଟ କରିଛି, ବି କରିଥିବ ଆପଣଙ୍କର 1 ଇୟର, କି ଏ ଯଦି 18 ମନ୍ଥ ପାଇଁ କରିଛି, ବି ଆପଣଙ୍କର କରିଥିବ 6 ମନ୍ଥ। ଏଠି ଦେଖନ୍ତୁ ଟାଇମ୍ ଆପଣଙ୍କର ଚେଞ୍ଜ ହେଉଛି, ବୁଝିହେଲା ପିଲାମାନେ? ତେଣୁ ସିମ୍ପୁଲ ପାର୍ଟନରସିପ୍ କ'ଣ, କମ୍ପାଉଣ୍ଡ ପାର୍ଟନରସିପ୍ ଏବେ ଜାଣିଗଲେ। ଚାଲନ୍ତୁ ପାର୍ଟନରସିପ୍ର ଗୋଟିଏ ଫର୍ମୁଲା ଶିଖେଇବି, ଯେଉଁଥିରେ କି ଆମେ ସବୁ କ୍ୱେଶ୍ଚନ୍ ଆରାମସେ ସଲ୍ଭ କରିପାରିବା ଗୋଟି ଗୋଟି କରିକି। ଚାଲନ୍ତୁ ଦେଖିବା ତାର ଫର୍ମୁଲାଟା କ'ଣ ରହୁଛି। ପିଲାମାନେ ଦେଖନ୍ତୁ, ପ୍ରଫିଟ୍ର ମୁଁ କ'ଣ ଲେଖିଛି, ପ୍ରଫିଟ୍ ଇଜ୍ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ଇନଭେଷ୍ଟମେଣ୍ଟ ମଲ୍ଟିପ୍ଲିକେସନ୍ ଟାଇମ୍। ତାର ଅର୍ଥ କ'ଣ ପିଲାମାନେ, ପ୍ରଫିଟ୍ ଇଜ୍ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ଇନଭେଷ୍ଟମେଣ୍ଟ ଇନ୍ ଟୁ ଟାଇମ୍। କେମିତି ଏ ଜିନିଷଟା ବୁଝିବା, ଯଦି ବହୁତ କିଛି ଜିନିଷ ଆପଣ ଆରାମସେ କରିପାରିବେ, କିଛି ବ୍ୟସ୍ତ ହେବ ନାହିଁ, ଆରାମସେ ଖାଲି ବୁଝନ୍ତୁ ପ୍ରଫିଟ୍ ଇଜ୍ ଇକ୍ୱାଲ୍ ଟୁ ଇନଭେଷ୍ଟମେଣ୍ଟ ଇନ୍ ଟାଇମ୍ ଏଇ ଫର୍ମୁଲାରେ କେମିତି ହେଉଛି। ମାନିନିଅନ୍ତୁ ପିଲାମାନେ, ଏଇଠି ଗୋଟେ ଆପଣଙ୍କୁ ଖାଲି ଜଷ୍ଟ ଛୋଟ ଏକ୍ସାମ୍ପଲ୍ଟେ ଦେବି। ଏ ଆଉ ବି ସେମାନେ ଦୁଇ ଜଣ ଇନଭେଷ୍ଟ କରିଛନ୍ତି ମନି, ଏ କରିଛି ଯେତେ ଟଙ୍କା, ବିର ବି ଆମାଉଣ୍ଟ ଡିଫରେନ୍ସ ଅଛି, ଓକେ। ମୁଁ କହିବି ସେମାନଙ୍କର ଇନଭେଷ୍ଟମେଣ୍ଟ ରେସିଓ କେତେ ଦେଇଛି, 3:2, 3:2, ବୁଝିହେଲା ପିଲାମାନେ? ତାଙ୍କର ଇନଭେଷ୍ଟମେଣ୍ଟ ରେସିଓ ଦେଇଛି 3:2। ସମୟ ଦେଇଛି, ସେ ସମୟ ଡାଇରେକ୍ଟ ଆମକୁ ଦେଇନି, ଧରନ୍ତୁ କହିଛି ଏ ର 3 ମାସ ପରେ ବି ଆସିକି ଜଏନ୍ କରିଛି, ଏ ର 3 ମାସ ପରେ ବି ଆସିକି ଜଏନ୍ କରିଛି, ତାହେଲେ ପିଲାମାନେ କୁହ ଏ ର ପଇସାଟା କେତେ ମାସ ପାଇଁ ଲାଗିଛି। ଅବଭିୟସଲି ଆପଣମାନେ କହିବେ ସାର୍ ତାର ଲାଷ୍ଟକୁ କହିଛି ଏଟ୍ ଦ ଏଣ୍ଡ ଅଫ୍ ଇୟର, ବର୍ଷ ଶେଷକୁ, ଏଟ୍ ଦ ଏଣ୍ଡ ଅଫ୍ ଇୟର ବର୍ଷ ଶେଷକୁ ତାଙ୍କର ପ୍ରଫିଟ୍ କେତେ ଅନୁପାତରେ, କେତେ ରେସିଓରେ ଡିଭାଇଡ୍ ହେବ, ବୁଝିହେଲା ପିଲାମାନେ? ଜିନିଷଟା କ'ଣ, ଏ ବି କିଛି ମନି ଇନଭେଷ୍ଟ କରିଛନ୍ତି, ତାଙ୍କର କ୍ୟାପିଟାଲ ଇନଭେଷ୍ଟ କରିଛନ୍ତି 3:2, ବର୍ଷ ଶେଷକୁ ତାଙ୍କର ପ୍ରଫିଟ୍ କେତେ ଭାଗ ହେବ ଯଦି ଏ ର 3 ମାସ ପରେ ବି ଇନଭେଷ୍ଟ କରିଥାଏ। ପିଲାମାନେ ଏଠି ଲକ୍ଷ୍ୟ କରନ୍ତୁ, ଏ ତ 3:2, ବି ହେଲା 2:2, ତାଙ୍କର ଟାଇମ୍ କେତେ, ଏ ର ଟୋଟାଲ ପିଲାମାନେ 12 ମାସ ପଇସା ଇନଭେଷ୍ଟ କରିଛନ୍ତି, କିନ୍ତୁ ଏ ର 3 ମାସ ପରେ ବି ଆସିଛି,
প্রফিট বর্ষ শেষ কু দুই অনুপাত এক রে ভাগ হব, তার মানে এ যদি লাভর দুই ভাগ নব বি লাভর গোটে ভাগ নব। বুঝিগলা পিলা মানে কেমিতি কাড়িলি প্রফিট ইজ ইকুয়াল টু ইনভেস্টমেন্ট টাইম বুঝি হেনি? ঠিক আছে, কিছু ব্যস্ত হওয়ার নাই। কোশ্চেন গোটে দিয়ে দিচ্ছি, আপনার জানিযিবে যে কেমিতি বুঝি হব। এটা গোটে কোশ্চেন দিয়ে দিচ্ছি, সেই এই প্রফিট ইনভেস্টমেন্ট টাইম কু মনে রাখি থাকুন, গোটে কোশ্চেন দিয়ে দিচ্ছি, আপনার মানে জানিযিবে কেমিতি কোশ্চেন টা করছি। ইজিলি পুরা বুঝি হইযিব, কোনোসি ব্যস্ত নাই। গোটে কোশ্চেন দিয়েছি পিলা মানে কইছি এ বি এন্ড সি ইনভেস্টেড, এ বি সি ইনভেস্টেড ক্যাপিটালস ইন দ্য রেশিও 2:3:5, দ্য টাইমিং অফ দেয়ার ইনভেস্টমেন্ট বিং ইন দ্য রেশিও 4:5:6, ইন হোয়াট রেশিও উড দেয়ার প্রফিট বি ডিস্ট্রিবিউটেড। পিলা মানে আমাকে কোন দেইছি এ কোশ্চেন রে, আমাকে তাকর ইনভেস্টমেন্টর রেশিও দেইছি। মানি নিউতু তিনজন লোক, জনে এ জনে বি জনে সি, তাঁকর ইনভেস্টমেন্টর রেশিও আমাকে দেইছি কেতে, যো পয়সা লগাইছেন্তি না 2:3:5, এ লগাইছি দুই ভাগ, বি লগাইছি তার তিন ভাগ, সি হেলা পাঁচ ভাগ। অনুপাত পিলা মানে বুঝি পড়ছেন্তি, এটা 200 হই পারে, 300 হই পারে, 500 হই পারে, 20, 30, 50 হই পারে, আপন এটা 9, 18, 27, 45 হই পারে। অনুপাত মানে এই ভাগরে সমানে পয়সাটাকে লগাইছেন, এটা হলো ফ্র্যাকশনর সিম্পলেস্ট ফর্ম। কেতে টাইম পাই লগাইছেন পিলা মানে এটা হলো তাঙ্কর ইনভেস্টমেন্ট। ওকে, কেতে টাইম পাই লগাইছেন সে কইছি এ বি সি কর টাইম দেইছিলা কোশ্চেন, আপন মানে দেখন্তু 4:5:4:5:6 বাস। এবে আপন মানকু পচারিছি যে তাঙ্কর যদি প্রফিট হুয়ে কিমিতি ডিস্ট্রিবিউট করিয়া, পিলা মানে এটা একচুয়ালি কইলে কোউ পার্টনারশিপে যাউছ, আপন অটোমেটিক কইবে স্যার এটা কম্পাউন্ড পার্টনারশিপে যাউছি, কাহিকি না এটি টাইম পিরিয়ড সব অলগা আছে, সেম না। কম্পাউন্ড পার্টনারশিপে যেহেতু অছি, আমি জানিছি প্রফিট কাড়িবার পূর্ব ফর্মুলা শিখাইছিলি ইনভেস্টমেন্ট ইনটু টাইম, তেণু প্রফিট রেসিও কাড়িয়া পাই হেলে পিলা মানে বহুত সুন্দর তরিকা কিছু করিবেনি, ডাইরেক্ট তাঙ্কর ইনভেস্টমেন্ট রেসিও কু টাইম সাঙ্গে মল্টিপ্লিকেশন করে দেবে। তাহলে মতে কুহন্তু এটি 2:4 কু মল্টিপ্লিকেশন কলে 8, 5:3 কু মল্টিপ্লিকেশন কলে 15, 5:6 কু মল্টিপ্লিকেশন কলে 30। তারপরে পিলা মানে চেক করিবে এটা কো ছোট করি হব কি, 8, 15, 30 র গসা কু কাঢি কি ছোট করি হব কি, কো কোণিকারে না পিলা মানে হবনি। তো এইটা হি আমার ফাইনাল অ্যানসার যে সেমানকর রেসিও যেতবেলে প্রফিট র ভাগ হব, তাঙ্কর ভাগ রেসিও যেতবেলে পড়িব, এ পাইব 8 ভাগ, বি পাইব 15 ভাগ, সি পাইব 30 ভাগ। বুঝি গেলা পিলা মানে কেমিতি সে ফর্মুলা পকাইলি প্রফিট ইজ ইকুয়াল টু ইনভেস্টমেন্ট ইনটু টাইম, ক্লিয়ার? চালন্তু দেখিবা আউ গোটে কোশ্চেন আপনাদের ডিসকশন করুছি। পিলা মানে আউ গোটে কোশ্চেন দেখন্তু, থ্রি পার্টনার্স এ বি এন্ড সি ইনভেস্ট 1600, 1800 and 2300 respectively in business। পিলা মানে তিন জন পার্টনারশিপ, এ 1600 টাকা, বি 1800 টাকা, সি 2300 টাকা দেখি গোটে বিজনেস রে ইনভেস্ট করিছেন। হাউ শুড দে ডিভাইড এ প্রফিট অফ, সেমানে কেমিতি তাঙ্কর প্রফিট কু ডিভাইড করিবে, যদি সেমানকর প্রফিট কেতে দেইছি কোশ্চেন রে দেখন্তু, প্রফিট আপন মানকু দেইছি 1938, যদি 1938 টাকা সেমানকর লাভ হইতাই তাহলে পচারছি তাঙ্কর কেমিতি প্রফিট ভাগ হব। পিলা মানে মতে কইলে কি কোশ্চেন কোউতিরে অছি সিম্পল পার্টনারশিপ না কম্পাউন্ড পার্টনারশিপ, কোন হবো পিলা মানে এ বি সি
তিনি জনকর ইনভেস্টমেন্ট রেসিও দেইছি, রেসিও দেইনি অ্যামাউন্ট দেইছি, এ দেইছি 1600 টাকা, বি দেইছি পিলা মানে আপনাকু 1800 টাকা, আর সি আপনাকু দেইছি 2300 টাকা। ওকে, এবে পচারছি যদি লাস্ট কু বর্ষ শেষ কু কত টাকা লাভ হইছি তা মানকর 1938 এন্ড রে 1938 লাভ হইছি, তাহলে কি কত টাকা ভাগ পাইব পিলা মানে এটি আপন মানে কওতে স্যার তো টাইম পিরিয়ড দেই তা মানে পিলা মানে এটা সিম্পল পার্টনারশিপ সমস্তক পাই টাইম পিরিয়ড এটি সমান, তো এই বলা কোশ্চেন পড়িলে বহুত ইজি, কিছু গুণন করিয়া দরকার নাই, ডাইরেক্ট সেমানকর ইনভেস্টমেন্ট র রেসিও কাটি দেলে সেইটা হি তাকর প্রফিট র রেসিও হই যাবে। বুঝে রাখলা মানে কেমিতি না এই 1600 1823 মধ্যে তোলে অনুপাত কাটিবি, ইয়ে 00 সব কটি যাব পিলা মানে দি দিটা 0 তাহলে হই গলা 16 অনুপাত 18 অনুপাত 23 পিলা মানে 23 যেহেতু গোটে মৌলিক সংখ্যা এমানকো ছোট করি হব না, তাহলে তাঁকর ভাগ হলে প্রফিট এ পাইব 16 ভাগ, বি পাইব 18 ভাগ, সি পাইব 23 ভাগ, কিন্তু আমুকু কইছি তাঁকর লাভ হইছি 1938 টাকা, আপন মানে তাঁকর 1938 কু ভাগ করি দিন্তু কি কত টাকা পাইব মতে কুন্তু কোশ্চেন পচাই দিব আপনকু যে এ কত পাই পারে কি বি কত পাই পারে বা তিন জনকর পচাইছি আমুকু যো কইছি আমি দেখিবা পিলা মানে মতে কুন্তু যদি এ র 16 ভাগ, বি র 18 ভাগ, সি র 23 ভাগ হলা তাহলে টোটাল কত ভাগ হলা মতে কই সঙ্গে সঙ্গে আপন মানে কই পারি স্যার 16 মিশান 28 18 মিশান 23 মিশে দিলে স্যার টোটাল 57 তার মানে টোটাল ভাগ হব 57, টোটাল 57 ভাগ কু কত টাকা আছে পিলা মানে 1938 টাকা, তার মানে 1938 টাকা কু টোটাল কত ভাগ করিবা 57 ভাগ করিবা, তাহলে গোটে ভাগ কু কত পড়িব যদি 1938 কু মু 57 রে হরণ করিব তাহলে আপন মানে গোটে ভাগ কু পাই যাবে না হনা নাই, আপন যদি রে 1938 কু 57 রে হরণ করিব তাহলে গোটে ভাগ কু পাই যাবে। যেতবে পচারিব আপনকু এ র শেয়ার কত, বি র শেয়ার কত, সি র শেয়ার কত, মতে কোন্তু এ র শেয়ার কত থিলা, এ র ভাগ কত থিলা 16 ভাগ, তেমন এ র যেতবে কাঢিবি এটি লিখি দউছি পিলা মানে এ র ভাগ যেতবে কাঢিবি দেখন্তু কেমিতি এ র কাঢুছি, এ র থিলা 16 ভাগ, তেমন 16 বিভক্ত টোটাল যেতিকি ভাগ থিলা মানে 57 গুণন কত টাকা 1938 বুঝিলা, মু যেতবে এটাকু কাটিবি 57 কু 1938 কাটি দিও মু কইছিলি আপন মানকু কত হবো 57 3 করন্তু 3 বলি পড়লা 34 34 34 কু 16 সঙ্গে মাল্টিপ্লিকেশন করলে 544 টাকা ভাগ পড়িও কাহার আপনকর এ র সেবলা পিলা মানে বি র যেতর ভাগ কাটিবা বি র কত ভাগ দিছিলা পিলা মানে অনুপাতরে আমি কাটিলে 18, তেমন যদি গোটে ভাগ কু আমি জানি গলেনি স্যার 57 ভাগ কু যদি 1938 হই তাহলে গোটে ভাগ 34 আসছে তেমন বি হলা 18 ভাগ, তেমন আপন সেবা করি পারিবে 18 বিভক্ত 57 গুণন 1938 সেই 57 1938 কাটিলে 34 পড়িব আর 18 34 কি গুণন কলে আপন কত পাইবে 612 বি র ভাগ পাইবে, সেটা সি র কাটি দেবে পিলা মানে সি র অছি 23 ভাগ, তেমন 23 গুণন গোটে ভাগ কু 34 টাকা, তেমন 23 কি 34 ডাইরেক্ট গুণি দিও মা এটা 57 লে হরিল নাই পিলা মানে ডাইরেক্ট জানি গলি যে 57 ভাগ কু যদি 1938 হুয়ে তাহলে গোটে ভাগ কু 34 টাকা জানি গলি, তেমন ইয়ার 16 ভাগ কু 16 গুণন 34 544, ইয়ার 18 ভাগ কু 18 গুণন 34 612, ইয়ার 23 ভাগ 23 ভাগ কু 23 গুণন 34 782 পিলা মানে আপন মানে চেক করি পারিবে 544 612 782 মিশাই কি দেখন্তু আপনকু 1938 টাকা মিলি, বুঝি গেল পিলা মানে কেমিতি কইলি আউ থরে কই দউছি যদি ন বুঝি পারছো ক্লিয়ার হবো পিলা মানে পাঠটা কো সবু বেলে ক্লিয়ার ভালো সবু চ্যাপ্টার পড়ি দেবি কিন্তু কোউথিলে মু বুঝি পারিবিনি মু সেটা কো পছন্দ করেনি মু সবু বেলে চাই যো চ্যাপ্টারটি পড়ুছো তাকো কেমিতি ক্লিয়ার হবো পরীক্ষার আসিলে সে কোশ্চেনটি আপন করি গেছে বাস সেই থরে খুশি লাগে আউ থরে কই দউছি এ র বি র সি র আমকু কোন দিছিলা ইনভেস্টমেন্ট দিছিলা টাইম দেই নাই আপন মানে জানি গলে স্যার টাইম দেই নি মানে এটা আপনকর সিম্পল পার্টনারশিপ তেমন এমানকর রেশিও যতলে কাটি দেলি 1600 1823 র মু রেশিও পাই গলি 16 অনুপাত 18 অনুপাত 23 বাস এ র 16 ভাগ বি র 18 ভাগ সি র 23 ভাগ যদি তিন জনক ভাগ কু মিশেইবি টোটাল কত ভাগ মিলিলা 57 ভাগ, যদি 57 ভাগ কু আমকু লাভ দেইছিলা 1938 টাকা তাহলে গোটে ভাগ কু কত পড়িগলা কইলি
34 টাকা তাহলে ইয়ার 16 ভাগ 16 গুণন 34 কর ইয়ার 18 ভাগ তাকে দেই দিও 18 গুণন 34 ইয়ার 23 ভাগ তাকে দেই দিও 23 গুণন 34 সমস্ত আমার পয়সা মিলি যাবে বুঝি গেল ক্লিয়ার জানি গেল তো চলুন দেখবা নেক্সট কোশ্চেন নেক্সট ভালো কোশ্চেনটা দেখুন মনে দিয়ে বুঝতু কোশ্চেন দিয়েছি এ বি এন্ড সি এন্টার্স ইনটু পার্টনারশিপ এ ইনভেস্ট বা অ্যাডভান্স 1200 ফর 4 মন্থ এ 1200 টাকা দিয়েছি 4 মাস পাই বি 1400 1400 টাকা ফর 8 মন্থ 8 মাস পাই এন্ড সি 1000 ফর 10 মন্থ সি 1000 টাকা দিয়েছি 10 মাস পাই পচারছি যদি দে গেন 585 অল টুগেদর যদি সেমানে 585 টাকা অল টুগেদর পাই থান্তি মানে টোটাল উপরে ফাইন্ড দ শেয়ার অফ সি তাহলে সি র ভাগ কেতে পড়িব বড়িয়া কোশ্চেন মো ফর্মুলা রে এমিতি করিবে ডাইরেক্ট যা না দেইছি এমিতি লিখি দেবে এ বি সি হেলা আমি তাকার রেশিও সব কাটিবা পিলা মানে এ কেতে টাকা ইনভেস্ট করছি আপন কইলে আগে এ করিছি 1200 টাকা কেতে মাস পাই টাইম লেখুন কেতে মাস পাই ইনভেস্টমেন্ট ইনটু টাইম সবুবেলে 1200 টাকা কু 4 মাস পাই করিছি ওকে এবে যিবা বি পাকু বি পিলা মানে কেতে 100 টাকা দেইছি ইনভেস্টমেন্ট অ্যাডভান্স কেতে দেইছি 1400 টাকা দেইছি কেতে মাস পাই 8 মাস পাই ওকে সি কেতে টাকা দেইছি 1000 টাকা দেইছি গুণন কেতে মাস পাই 10 মাস পাই পিলামানে এইটি পিলামানে ভুল করতে যে স্যার এটি কাইকি গোটে বর্ষ নিয়া গলানি পিলামানে এটি কইছি কি বর্ষ শেষরে লাভ হিসাব হেলা কি দুই বর্ষ পরে লাভ হেলা সেমিতি কিছু কোশ্চেন কইছি সে কইছি ইয়ে 4 মাস ইনভেস্টমেন্ট করছে বি 8 মাস সি 10 মাস তাকে যদি টোটাল লাভ আসুচি 585 টাকা তাহলে কে কত টাকা পাইবে তার মানে আমার এটি টাইম র সঙ্গে আউ কিছু এক্সট্রা জিনিস নবার নাই যাহা দেইছি সেতিকরে নবা বুঝিগেলা এট দ এন্ড অফ ইয়ার দেখিলে তাহলে আমি বর্ষ শেষকু ধরিকা এটি তো কিছু দেইনি এবে রেশিও কাটি দেবা রেশিও কাটি গলে সবুজ সহজ ধরিকা যদি করিবি এইটি দিদিটা জিরো সব কাটি দিও এই সব জিরো কাটি দিই পারিবে দিদিটা সমস্ত কাটি দেলি তাহলে 12 যোগ হইগলা 48 অনুপাত 14 কু 8 রে গুণলে পিলা মানে 112 10 কু 10 রে গুণলে 100 পিলা মানে এটা আউ ছোট করি পারিবা মু কইতলি রেশিও কু সবলে লোয়েস্ট ফর্ম বানিবা কো পনিকার কাটি হবো 4 রে কাটিলে 48 কু কাটি দেলে 12 4 রে কাটি দেলে 112 কু 4 রে হরণ করে দেলে 28 100 কু 4 রে করে দেলে 25 পিলা মানে আউ হই পারিব কি না আউ হবনি এবে কো এই যে রেশিও ভারিলা এটা হলো আমার প্রফিট র রেশিও টোটাল তাহলে মতে কো টোটাল রেশিও কেতে ভালা অনুপাত এ র 12 ভাগ লাভ নব বি র 28 ভাগ সি র 25 ভাগ তাহলে টোটাল কেতে ভাগ মু কইছি 12 মিশাণ 28 মিশাণ 25 তাহলে টোটাল মিশাই দেলে পিলা মানে আপন 65 টা আমকু কোন করিও পড়িও ভাগ করিও পড়িও কেতে টাকা লাভ হচ্ছে 585 যদি 585 কেতে ভাগ 65 ভাগ কু যদি আপনকু 585 টাকা কুচি টোটাল তো 585 টাকা লাভ হইছে না তেন 585 টাকা কু কেতে ভাগরে আমি যদি হরণ করিবা টোটাল প্রফিট 585 বিভক্ত কেতেটা ভাগ 65 585 কে তরে 65 রে হরণ কলি গোটে ভাগ কু কেতে পড়ি যাউছে 9 টাকা পড়ি যাউছে গোটে ভাগ কু মতে কোশ্চেন রে পচাছি পিলা মানে দেখন্তু ফাইন্ড দ শেয়ার অফ সি সি র কেতে টাকা পাই পড়িবো আমি সমস্ত কাটিবা দরকার নাই মতে কো পিলা মানে সি র ভাগ কেতে পড়িছি 25 ভাগ যদি গোটে ভাগ কু 9 টাকা পড়ুছি 25 ভাগ কেতে পড়িব 25 গুণন 9 225 বাস সরি যদি পিলা মানে এক্সট্রা করি কি টিকে কইছি আপন মানে এটি পচাইতেনা বি র ভাগ কেতে পড়িব কোন করতাতে বি র ভাগ কেতে পড়িব তুমি বি র কেতে শেয়ার পড়িছি 28 তুমি করতাতে 28 গুণন গোটে ভাগ কু 9 টাকা কিমিতি 9 টাকা এটা জানি পারছেন 550 টাকা টোটাল প্রফিট তার দরে মু কেতে ডিভাইড করি 65 কোন 65 পাইলি না এটি টোটাল রেশিও আপন মিশাই দিতিলে স্যার 12 28 25 টোটাল ভাগ হলা 65 ভাগ করিবার আছে করি কি এ কু 12 ভাগ দেবি বি কু 28 ভাগ দেবি সি কু 25 ভাগ দেবি তুমি বি কু যেটা 28 ভাগ দেবি গোটে ভাগ কু যদি 9 টাকা পড়ুছি 28 কু 9 রে গুণি দেলে 252 টাকা দেই দেবি বি কু সেবলা সি র 12 ভাগ 12 গুণ 9 করলে সি কু দেই দেবি 108 টাকা মিশাই কি দেখন্তু 225 252 তারপর আপনকর 108 মিশাই কি আপনারা দেখন্তু পাইবে 550 বুঝিলা পিলা মানে ভাগ ছিড়ি গলা সেমান মাড়ওয়ালা লাগিবেনি
পার্টনরশিপ অঙ্ক শিখি যাতে পার্টনরশিপ রে এমিতি বুঝাইবে এমিতি সলভ করিবে আউ মাড়বল লাগিবে না বুঝিলা কিনা যদি ভালো লাগুছে নিশ্চিত কমেন্ট রে জনাবো নিশ্চিত ইয়ার কোন পার্ট 2 নেই কি আসিবি আউ কিছু কোশ্চেন আউ লাইক করিও ভুলন্তু নেই সেশন কো বহুত লাইক করন ক্লিয়ার পিলা মানে এডি কেবল মতে পচারিতা সি রো মু দেখাই দেবি এটা কেমিতি হলা জানি হলা ভেরি গুড পিলা মানে নেক্সট কোশ্চেন চালন করিবা ভালো কোশ্চেন দে क्वेश्चन अच्छे देखो तू लिखा है कि ए स्टार्ट्स ए बिजनेस विद 4000 रुपीस बी जॉइंस हिम आफ्टर 3 मंथ्स विद 8000 रुपीस सी पुट्स ए सम ऑफ 20000 इन द बिजनेस फॉर 2 मंथ्स ओनली केवल 2 मास पई एट द एंड ऑफ योर प्लान देखो तू लिखा है कि एंड ऑफ योर माने वर्ष शेष को द बिजनेस गिव्स ए प्रॉफिट ऑफ 16800 16800 তাঙ্কর টোটাল প্রফিট যদি হেই থাকে বর্ষ শেষকু তাহলে কেতে প্রফিট কু কেমিতি আমি ডিভাইড করিবা সেমানক ভিতর বড়িয়া কোশ্চেন কিছু নাই পিলা মানে কোশ্চেন বড় দেখি কি ডরি যাবার নাই বহুত ইজি খালি বুঝন্তু কেমিতি করিবে দেখন্তু মু যোগুলা বতাইছি এ বি সি পিলা মানে ফার্স্ট এ এর ডাটা পড়ন্তু এ কত টাকা ইনভেস্ট করিছিলা 4000 টাকা ইনভেস্ট করিছিলা ওকে এ 4000 ইনভেস্ট করিছিলা কেতে মাস পাই তার টাইম কেতে সেটা হলো ইম্পর্টেন্ট জিনিস পিলা মানে পড়ন্তু মু আগে অ্যামাউন্টটা লিখি দউছি এ 4000 টাকা ইনভেস্ট করতলা বি পছরে আসি কি জয়েন হইছি কেতে টাকা 8000 টাকা আর সি 20000 টাকা রে জয়েন হইছি ওকে এবে দিবা স্যার আমি টাইম দেখিবা এটা তো আছে কম্পাউন্ড পার্টনারশিপ রে টাইমটা মুখ্য জিনিস দেখিও পড়িও টাইম রে কোন আছে এ কোন করছি পিলা মানে যে 4000 টাকা ইনভেস্ট করিছি তার কোটি শেষরে দেখিলো কোশ্চেন লে এ কিছু পয়সা উইথড্র করিছি কি বা নিজে পড়াইছি তা মানে এ শেষ পর্যন্ত আছে বুঝিলা পিলা মানে এ আরম্ভ করিছি এ শেষ পর্যন্ত আছে তেনু এ র টোটাল টাইম পিরিয়ড হলা 12 মাস পিলা মানে সবলে মু কইতিলি মন্থ রে লিখিবো যেহেতু এটা দেইছি এট দ এন্ড অফ ইয়ার তেনু এ র পয়সাটা টোটাল গোটে বর্ষ ইনভেস্ট হইছি তার পয়সা মধ্যে উঠি নাই বা সে ছাড়ি কি যাইনি ওকে এবে যিবা বি বি যে 8000 টাকা আনিছি পিলা মানে কেতে মাস পাই তার পয়সা কামার লাগিছি 8000 টাকা ইনভেস্ট হইছি কি কইবে পিলা মানে এ র 3 মাস পরে বি এসেছি তার মানে যদি বর্ষ কো 12 মাস হয়ে 3 মাস পরে আসিছি মানে ইয়া পয়সাটা পিলা মানে 9 মাস পাই কামার লাগিছি দেখুন এইটা লা ইম্পর্টেন্ট জিনিস পার্টনারশিপ রে আউ কিছু নই পিলা মানে এ র 4000 কো 12 মাস কলি কারণ তার বর্ষ কো যাক পয়সা লাগিছি কিন্তু বি 3 মাস পরে আসিছি তুমি সে তো 9 মাসের পয়সা পাইবো না হিসাবে না তাকে বর্ষ টাকা দিয়ে দেবা সেমিত হবো নি সি র দেখিবা সি 20000 টাকা নেই কি আসেছি কোশ্চেন লে কইছি কেতে না 2 মন্থস অনলি কেবল 2 মাস পাই তা পয়সা লাগিছে এবে পচারিছি যদি বর্ষ শেষ 16800 টাকা লাভ হই কি কেতে টাকা পাইব সরি গলা আউ ইয়া পরে পিলা মানে সরি গলা এতি কি জিনিস হলা ইম্পর্টেন্ট কোন আছে আমি জানি যদি প্রফিট র রেশিও কারিবার ইনভেস্টমেন্ট টু টাইম আমি তো ইনভেস্টমেন্ট টু টাইম পয়সা লেন যদি একু কাটি দেবি 3টা শূন্য কাটি দিও ওকে কাটি দেলে এটি হলা 12 4 48 9 8 72 এটি রইছি 20 3টা শূন্য কাটি গলা পরে এটি হচ্ছে 20 গুণন 2 20 গুণন 40 একু আমি আউ ছোট করি পারিবা কো গুণিকা ছোট করি পারিবে 8 এর গুণিকা 8 6 48 অনুপাত 8 9 72 8 5 40 তনু ফাইনাল রেশিও মু পাই গলি প্রফিট র রেশিও 6:9:5 এ পাইব 6 ভাগ বি পাইব 9 ভাগ সি পাইব 5 ভাগ এবে কো পিলা মানে টোটাল কত ভাগ হলা 6 9 5 9 6 15 5 টোটাল ভাগ হলা 20 ভাগ ওকে এবে জিবা আমি জানি গলে স্যার টোটাল মতে 20 ভাগ কইবার আছে এবে কোন তো লাভ কত টাকা বর্ষ শেষু হইছে পিলা মানে চেক করন্তু লাভ কত হইছে বর্ষ শেষু গেট দ এন্ড অফ ইয়ার রে 16800 যদি 16800 কো 20 ভাগ করা যায় পিলা মানে 16800 কো যদি 20 ভাগ করিবা তাহলে গোটে ভাগ কত পড়ি হই 20 অষ্টা 2 অষ্টা 16 2 4 840 টাকা পড়িব না গোটে ভাগ হ্যাঁ না নাই যদি 16800 কো আমি 20 ভাগ করিবা তিন জন মিলে মিশিবি 6 9 5 তাহলে গোটে ভাগ কত পড়িব 840 টাকা এবে মতে কোনটো কোশ্চেনটা কোন পচাইছিলা না হাউ শুড দ্য প্রফিট বি ডিভাইডেড এমং দেম তার মানে আমমানকু পচাইছিলা সেমানক ভিতরে কেতে লেখা শেয়ার পড়িব পিলা মানে সমস্তনর পচাইছি তনু যদি গোটে ভাগক 840 টাকা পড়ুছি এ র 6 ভাগ তাহলে তাকু দেই দিও 840 গুণন 6
8840 × 5840 = 5,000 টাকা। ভাগ ছিড়িগলা পিলা মানে মিশাইকি দেখিল 5,040 × 5,060 = 2,000। কেবল এই জিনিস ইম্পর্টেন্ট পিলা মানে টাইমটা মুখ্য জিনিস। চলুন তো আউটে কোশ্চেন দৌছি আউটে ক্লিয়ার হয়ে গেল পিলা মানে নেক্সট কোশ্চেন দেখুন বড়িয়া কোশ্চেন সব কোশ্চেনে টিকে টিকে ভালো ভাবে ধ্যান দিওন আরামসে বুঝন্তু নিশ্চিত আপনার বুঝি পারিবে। এ এন্ড বি এন্টার কোশ্চেন পড়ুন এ এন্ড বি এন্টার ইনটু এ পার্টনারশিপ ফর এ ইয়ার গোটে বর্ষ পাই এ বি গোটে পার্টনারশিপ রে এন্টার করে এ কন্ট্রিবিউটস 1500 মু লিখি দেলি পিলা মানে এটি এ এটি বি হ্যালো এ কত টাকা কন্ট্রিবিউট করছি 1500 টাকা নেক্সট এন্ড বি 2000 ওকে বি 2000 তারপর নেক্সট কোশ্চেন আমরা লিখেছি আফটার 4 মান্থস দে অ্যাডমিট সি এরে পিলা মানে সি পুনি জয়েন করছি আউতে তাকা সাঙ্গ পছরে আসিছি দেখিলা ব্যাপারপত্র কালে পয়সা পত্র মিলিব আসিকি সি জয়েন করিছি ওকে সি জয়েন করিছি কত টাকা নেকি না আফটার 4 মান্থস দে অ্যাডমিট সি হু কন্ট্রিবিউটস 2250 যে কি 2250 টাকা কন্ট্রিবিউট করিছি ওকে এ করিছিলা 1500 টাকা বি করিছিলা 2000 টাকা সি করিছি 2250 টাকা এবে যিবা পিলা মান কোশ্চেন কইছি নেক্সট রে পড়ো ইফ বি উইড্রল হিজ কন্ট্রিবিউশন আফটার 9 মান্থস যদি বি 9 মাস পরে তার পয়সা কু উইড্রল করি নেলা যে মু পার্টনারশিপ রে রহিবি নাহি তাহলে বর্ষ শেষ কু যদি 900 টাকা প্রফিট হিজি তাহলে সেমানঙ্কর ভাগ কেমিতি হবে তিন জনক অপশন তো থাকে পয়েন্ট কনসেপ্ট বুঝুল পিলা মানে এটা আমার ইনভেস্টমেন্ট লিখি দেলে মু কইতিলি প্রফিট রো রেশিও কাড়িবা পাই ইনভেস্টমেন্ট ইনটু টাইম তেণু টাইম বর্তমান মেইন জিনিস বহুত এইটি ইম্পর্টাণ্ট ফোকস করতু টাইম এ র পিলা মানে কেতে টাইম দবা কে কই পারিবে এ র পিলা মানে টাইম দবা 12 মাস কাহি কি না সে মূলরু রহিছি 1500 টাকা দেই কি তার মঝিরে যাই নাই বর্ষ শেষ পর্যন্ত অছি তেণু এ র 12 মাস পর্যন্ত তা পয়সাটা লাগিছি বুঝিয়ে পিলা মানে কারণ এর তো এন্ড অফ ইয়ার রে হিসাব হচ্ছে কিন্তু পিলা মানে বি 2000 টাকা দেইছি কোন তা মঝিরে উঠে করিছি যে কোশ্চেন লিখিছি যে যদি বি 9 মাস পরে পয়সা উইড্রল করি নিছি তা মানে ইয়ার পয়সাটা কেবল পিলা মানে 9 মাসর হিসাব হবো কারণ তা পয়সা 9 মাস পর্যন্ত ইনভেস্ট হইতলা তারপর সে উঠে গেলা তাকে 12 মাসরে আমি কাই দেব তেণু তার 9 মাস বুঝিয়ে পিলা মানে সি 2250 টাকা আনিছিলা কেতে মাস পাই পিলা মানে এইটা ইম্পর্টেন্ট জিনিস কে কইবি যে সি র কেতে মাস পাই পিলা মানে সি র হবো 8 মাস পাই কেমিতি যদি মনরে ডাউট থিও স্যার কেমিতি 8 মাস হেলা কিছু পিলা ভাবুথিবে পিলা মানে বর্ষ গেলা 12 মাস এ বি র 4 মাস পরে সি আসিছিলা তা মানে 4 মাস তো কটি গলা না 4 মাস তো ইয়ে আসি নথিলা তেণু তার আর কেতে মাস পয়সা লাগিছে 8 মাস বাস এতিকি ধাড়ি লেখি দেল তোমার 90% সলভ হয়ে গেল এবে মতে খালি কোন কাড়িবার আছে সমাধান করিকি রেশিও কাড়িবার আছে কেতে আসবো 1500 কু মু যদি কাটিবি ডাইরেক্ট গুণিকি কাটি পারিব নলে এমনি গুণন করিকি কাটিলে ইয়ে হই যিবো 1800 ওকে ইয়ে 9 কু 2 গুণলে 18 ইয়ে বি 1800 ইয়ে বি 2250 কু 8 গুণলে 1800 আরে পিলা মানে এই সব সমান আসুছি তাহলে সব কটি দিব 1:1:1 তাহলে তিন জন ভিতরে ভাগ হলে এ গোটে ভাগ পাইব বি গোটে ভাগ পাইব সি গোটে ভাগ পাইব পিলা মানে তোমার ভিতর কি কইল এই কোশ্চেন পড়ি জানিছিল যে লাস্ট প্রফিট সমান মিলিব বলি কেই জানি নথিব কাইকি না পিলা মানে ইয়ে কোশ্চেন পার্টনারশিপ র জিনিস সেইয়া সমস্ত কি কেতে টঙ্কা দেইছি আর কেতে পিরিয়ড অফ টাইম দেইছি সেটা ইম্পর্টেন্ট এবে তাহলে সলভ করিবা
তাহলে টোটাল কেতে ভাগ হব, এ রে গোটে ভাগ, বি রে গোটে ভাগ, সি রে গোটে ভাগ। মু যদি সমস্ত কি প্লাস করে দিয়ে এ এ 2 3 টোটাল হলা 3 ভাগ, কেতে টাকা লাভ হইছে বর্ষ শেষকু 900 টাকা। যদি 3 ভাগ কো পিলা মানে 900 টাকা হলা, তাহলে গোটে ভাগ কো কেতে পড়িও 300 টাকা। এ পাইবো 300 টাকা, বি পাইবো 300 টাকা, সি পাইবো 300 টাকা, বাস ভাগ ছড়িও। ক্লিয়ার? পচারিথিলা আমমানঙ্কু সেমানঙ্কর শেয়ার কেমিতি ভাগ হেব যদি বর্ষ শেষকু 900 টাকা লাভ হইলে। বুঝি হউছি পিলা মানে? বুঝি হউছি? যদি এটা ভালো লাগুছি নিশ্চিত মতে কমেন্টরে জনাতো। মু আউরি কিছি কোশ্চেন ইয়ারঠু ভালো ভালো কোশ্চেন আপনঙ্কু পার্ট 2 রে নেই গেছিবি আপনঙ্কর অপকমিং এক্সাম পাই এক নিহাতি জানিবা জিনিস। ভিডিওটি ভালো লাগিলে নিশ্চিত কমেন্টরে জনাতো, লাইক শেয়ার করিয়াকু ভুলিবা নাই। হম পিলা মানে আপনমানঙ্কু মু গোটে এডি হোমওয়ার্ক দউছি সলভ করিথান্তু আজিকা ক্লাসরে। গোটে কোশ্চেন আপনমানঙ্কু পাই দউছি এডি হোমওয়ার্করে, আপনারা সলভ করিথান্তু। মতে নেক্সট ক্লাসরে পার্ট 2 রে মু তার আনসার জনাইবি। আপনার মানে এটা সলভ করি রাখিথান্তু। এই কোশ্চেনটি কেমিতি হবো লেখন্তু গোটে কোশ্চেন। এই কোশ্চেন, এই কোশ্চেনটি কু পিলা মানে আপনার সলভ করি রাখিথান্তু, মতে কমেন্টরে জনাতু। যো মানে ন করি পারিবে পার্ট 2 কু অপেক্ষা করিথান্তু, মু পার্ট 2 রে আপনমানঙ্কু বুঝাই দেবি। বুঝিয়ে লাগিলা মানে থ্যাংক ইউ, বাই বাই।